হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আরেকটা রান্না নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে আমি বানাচ্ছি পটল আলুর ডিমের কারি। তো পটল আমি ভাজতে শুরু করে দিয়েছি, তার মধ্যে ডুমো ডুমো করে আলু কেটে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভাজছি। তার মধ্যে দেখিয়ে দিলাম ডিমটা। আর দেখো কুচি কুচি করে পেঁয়াজ ছিল, পেঁয়াজটা কেটে দিলাম, কেটে আবার অ্যাড করে দিলাম আলু পটলের মধ্যে। এবার লাল করে ভাজবো। ভাজতে ভাজতে এখানে কিছু মশলা পড়বে, যেমন এখানে পড়বে নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। দেখিয়ে দিলাম, এটা অ্যাড হয়ে গেল পটল আলুর মধ্যে। আর এখানে দেখো আদা জিরে বাটা, ঘরেই বাটা। আর এখানে দেখো দিচ্ছি রসুন আর লঙ্কা আধ বাটা করে দিয়েছি, তাহলে খেতে বেশি ভালো লাগে। ব্যাস, এবার এটাকে কষাবো ভালো করে। কষিয়ে একটু একটু জল দেবো, জল না দিলে এখানে কিন্তু লেগে যায়। তার আগে একটু টমেটো দেবো। দেখো টমেটোটা অ্যাড করে দিলাম। এবার একটু জল দিয়ে ব্যাস নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। যেহেতু আলুগুলো একটু বড় বড় আছে, সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে রান্না করব। আর এটা খুব টেস্টি হয়, আমি প্রায় মাঝে মাঝে করি। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই করে খেও। জানি জানি তোমরা করো, ভালো লাগে খেতে, অবশ্যই করে খাবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করতে ভুলো না। দেখো আমি চেক করে দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, দেখছি আলুটা এখনও সিদ্ধ হয়নি। ব্যাস একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার ডিমগুলো দিয়ে দেবো। আর ঘরে বাটা জল দিয়ে ঘরে গরম মশলা বেটেছিলাম, লং, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী সব একসঙ্গে মিলে পিষে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে। দেখো বলতে বলতে গরম মশলা বাটা পড়ে গেল। ব্যাস এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। এটা একটু শুকনো শুকনো টাইপের হবে, পুরো ঝোল ঝোল হবে না, যেহেতু কারি পটল আলু ডিমের কারি। দেখো আমি দেখছি খুলে হয়েছে কিনা, জল এখনও একটু আছে, আর একটু শুকাবো, শুকালে বেশি ভালো লাগবে খেতে। ব্যাস এবার ভালো করে শুকিয়ে এবার পাত্রের মধ্যে নিয়ে নেবো। বলতে বলতে দেখো আমার ডিম আর পটল আলু কারিটা শুকিয়ে এসছে, বেশ কারি কারি, বেশ একটু অল্প ঝোল মতন হয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ব্যাস এবার খাবার পালা। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। টাটা।